দর্শক আসসালামু আলাইকুম। সিলেটের নিউজের পক্ষ থেকে সবাই প্রীতি ও শুভেচ্ছা জানাইলাম। আমি জানক তুহিন। তো আজকে আমরা একটু সিলেটি মাতমু। আমরা আজকে আইছি গোলাপগঞ্জ উপজেলাত। আমরা বিভিন্ন ইউনিয়নও আইছি, বিভিন্ন গ্রামও আইছি। তো আমরা এনো হাজি তসির আলীর ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করবো। আপনারা জানেন বিগত কয়েকদিন আগে ভয়াবহ বন্যা গেছে সিলেট বিভাগও। তো বিভিন্ন বন্যায় বিভিন্ন গ্রাম অঞ্চল ইউনিয়ন আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে ফানিয়ে। তো এই অবস্থায় অনেক মানুষ খুব অসহায় আছে। তো তারার লাগি অনেক ফাউন্ডেশন থেকে ত্রাণ সামগ্রী বিতরণ করার। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে দেখছি যে হাজি তসির আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু ত্রাণ সামগ্রী নেওয়া হয়েছে। তো গোলাপগঞ্জ উপজেলা বিভিন্ন গ্রাম অঞ্চলে আমরা দেখতাম পারাম ত্রাণ লইয়া হয়েছে। তো এখন আমরা দেখবো তারা যে ত্রাণ বিতরণ করে, আমরা একটু ত্রাণ বিতরণের কিছু লাইভ আপনারা দেখাইবো। আপনারা আমরা লগে থাকবো শেষ পর্যন্ত ভিডিওটা। দুইটা নৌকা ত্রাণ নেওয়া হয়েছে। আমরা একটু ত্রাণ সামগ্রী বিতরণটা দেখাইবো। আপনারা জানেন বিগত কয়েকদিন আগে বন্যায় অনেক গ্রাম প্লাবিত হয়েছে, অনেক ইউনিয়ন প্লাবিত হয়েছে সিলেট বিভাগের মাঝে। তো আসলে অনেক মানুষ পানিবন্দী অবস্থায় আছেন, যারা আসলে পানিবন্দী অবস্থায় আছেন, বাট তারা ঘর থেকে বার হইতে পারে না। একমাত্র তারার ভরসা হইল নৌকা দিয়ে তারা চলাফেরা করেন। তো হয়তো বা তারার বিটাটা হয়তো পানি থেকে বিটার থেকে পানি নামছে, কিন্তু না ক্যামেরা চাওয়া লাগতো না। যাও ছোট ছোট বাচ্চা আসলে তারা। আমরা এই ফ্যামিলির 3টা ঘর আমরা পাইছি, 3টা ঘরও আমরা ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে। আপনারা একটু দেখাই ঘরটা অনেকটা। আচ্ছা, আপনার এনে পানির সময় কেমন পানি আসছিল একটা দেখো। ওইটা ওখানে ওই 1 ফুট জায়গা পানি উঠছে, উঠানের মধ্যে আমরা 1 ফুট জায়গা পানি উঠে গেছি। গরু উঠছে না, বিটা বাবা গরু বিটা বাবা আছে এখানেও আছে, মাঝে মাঝে বাবারও আছে। কোনো জায়গায় বাসাই লিছে, গোর বাড়ি ছাড়িয়ে গেছে কিছু কিছু মানুষ। এখন আপনার চলাফেরা কি লাভ? এখন মোটামুটি আমরা চলি, আর পানি কমছে ইনশাল্লাহ। আমরা তো ছোট ছোট নৌকা আছে, নৌকা দিয়ে হাট বাজার করি বা কিছু কিছু ওলা ওলা খাবারও পাই, আর আমরা ওলাও চলি আর ইনশাল্লাহ। আজকে যেহেতু হাজি তসির আলী ফাউন্ডেশন থেকে আপনারা ত্রাণ দিচ্ছেন, আপনার কেমন লাগে? জি ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ ওইটাই আমরা গর্বিত। কারণ মানুষে আমরা ও যে আমরা মুখে দিয়ে চাইয়া এখন খুব বর্তমান অবস্থা ও যে আমরা তুলে তুলে খালি পাই, আর এখনো পাইছি বা করে দিয়েও পাইছি আমরা তুলে তুলে পাইয়া। তখন আমরা ওটাই ফান্ড বিক্রি চাইছি, সবার কিছু দোয়া ওটাই আমার কামনা। ধন্যবাদ। দর্শক আসলে শুনলাম মানুষ খুব অসহায়ের মধ্যে এই অবস্থায় আছেন, হয়তো বা পানি কমছে, কিন্তু তারার যে চলাফেরাটা এখন পর্যন্ত যে পানি বন্দি অবস্থায় আছেন, যে বাইরে যাওয়ার এগুলা কোনো সুযোগ নাই, একমাত্র নৌকা ছাড়া। তো আমরা চেষ্টা করলাম যে নৌকা দিয়ে বিভিন্ন পাড়ায় মহল্লায় ত্রাণ সামগ্রী বিতরণ করার। আপনারা দেখতে পারা যে 2টা নৌকায় ত্রাণ সামগ্রী লিয়া যাওয়া হলো। আমরা দেখি আসলে এই তো হাজি তসির আলী ফাউন্ডেশন থেকে দেখি যারা একবারে অসহায়, যারা পাইছেন না ওরকম মানুষের তারা দিরা, যে ত্রাণ সামগ্রী পাইছেন না ওরকম মানুষের তারা দিরা। আমরা যদি একটু দেখাই, অনেক বাড়িতে এখনো পানি উঠানো পানি আছে। আপনারা যদি এখনো আপনারা দেখাই অনেক বাড়িত পানি আছে। আমরা এরা এখন এই বাড়ির মানুষ নাই, বাড়িঘর সাইরা গেছেন কি, তারা এখন পর্যন্ত আশ্রয় কেন্দ্র আছেন। বাড়িটার অবস্থা একটু দেখো, বাড়ির ভিতরে নইলেও তখন পর্যন্ত কোমর পানি আছে। আমরা বিভিন্ন বাড়িতে আমরা দিলাম যারা আসলে খুবই অসহায়, পানিবন্দী অবস্থায় আছেন, এখনো পানি কমছে না, ঘর বাড়িতে পানি তারা দেখি দেওয়ার, এবং যারা পাইছে না খুব কম পাওয়ার ত্রাণ সামগ্রী ও এলাকাতে আমরা আইছি। আপনারা দেখতে পারা যে নৌকা দিয়ে অনেক
আপনারা দেখতে পারেন যে গড়টা পানি, গড়ের ভিতরে এখন পর্যন্ত পানি আছে। আমরা বিভিন্ন গ্রামও গিয়া বিভিন্ন ফারাত গিয়া দেখি আসলে ত্রাণ সামগ্রী দেওয়ার, যেখানে আসলে মানুষ খুব অসহায়ের মধ্যে আছে, মানুষ চলাফেরা করতে খুব অসুবিধা অর্থাৎ আমরা যদি একটু দূর থেকে দেখা যায় অনেক মানুষ আসলে তারা একমাত্র চলাফেরা নৌকার উপরে ওদের এখন বসবাস। বাড়ি এখনো পানি বাড়ি। হাজি তসির আলী ফাউন্ডেশন তাকি ত্রাণ সামগ্রী বিতরণ করার ত্রাণ সামগ্রী আয়োজন করছেন লন্ডন প্রবাসী মিনা খাতুন, হাজি তসির আলীর ছোট মেয়ে। আমরা জানছি প্রায় ৭৫টা ঘরে ৭৫টা অসহায় পরিবারে এই খাদ্য সামগ্রী দেওয়া হইব। প্রায় একটা ব্যাগের মাঝে প্রায় ৭০০ টাকার খানি আছে যতটুকু আমরা জানছি। এর মাঝে চাউল আছে, পেঁয়াজ আছে, আলু আছে, তেল আছে, লবণ আছে। দর্শক আপনারা দেখতে পারা যে নৌকাটা কি অন্য নৌকাত মহিলা হলে ত্রাণ নিরা তারা আসলে এই অবস্থায় পানির মধ্যে তারা আছেন, একমাত্র তারা চলাফেরার ভরসা হয়েছে নৌকা। বাড়িঘর এখন পর্যন্ত পানি রয়েছে। আসলে ভয়াবহ বন্যা আমরা কাছ থেকে গেছে, অনেক বড় একটা বন্যা গেছে। অনেক বনবাসী মানুষ খুব অসহায়ের মধ্যে আছে। আমরা বিভিন্ন গ্রামও গিয়া বিভিন্ন ফারাত গিয়া দেখি আসলে ত্রাণ সামগ্রী দেওয়ার, যেখানে আসলে মানুষ খুব অসহায়ের মধ্যে আছে, মানুষ চলাফেরা করতে খুব অসুবিধা অর্থাৎ এই মুহূর্তে আসছি আমরা লক্ষ্যনাবন ইউনিয়নের ফুলশাইন গ্রামও। তো আমরা বিভিন্ন গ্রামও গেছি, বিভিন্ন ইউনিয়নও গেছি, ত্রাণ সামগ্রী বিতরণ করছি। তো আমরা এই মুহূর্তে লক্ষ্যনাবান শেষ পর্যায়ে আমরা আছি, শেষ পর্যায়ে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করবো। তো আমরা একটু ত্রাণ সামগ্রী বিতরণ করবো আর এই আশেপাশে মানুষের কিছু মাথায় তারা কি অবস্থায় আছেন, বন্যা পরিস্থিতিতে কি অবস্থা আছে আমরা দেখতাম পারাম ত্রাণ সামগ্রী বিতরণ করার হাজি তসির আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে। বন্যা আপনার কিটা অবস্থা আছে? অবস্থা গো বাবা, ওই যখন ফল একটা গেছে এর মতন বারিন্দা গেছে আমারও মনে আছিল কালি তখন পানি বাগাতে কমতে দেখা তো তুমি এখন আপনার চলাফেরা করতে কি লাগে? চলাফেরা রে বাবা, ও আমার একজন আর একজন তা মরি গেছেন কি আর একজন আসয়নি, খুয়াই মাছ চাইতে ব্যাপার করো না কোনটা নাই। আসলে এটা আপনার এলাকাটা মৎস্য এলাকা, মানে মানুষের ওই তো ওইটা খালি মাছের ব্যবসা করে আর কোনটা নাই। আচ্ছা ধন্যবাদ। আসলে দর্শক যেটা কইতাম চাইলাম, এই এলাকাটা হইলো একটা মৎস্য এলাকা, যারা আসলে মাছ মারিয়া মৎস্যজীবী এলাকা, যারা মাছ মারি মাছ বিক্রি করে খায় ও এলাকা।
কিন্তু এখন তারা খুবই অসহায়ের মধ্যে আছেন, যে বন্যায় তারা ঘর বাড়ি অনেকটা পানি বন্দি আসলা, এখন পানিটা অনেকটা লামছে, কিন্তু তারা এই অবস্থায় যে হয়তো মাছ মারবা বেচবা খাইবা। তারপরেও আমরা দেখছি তসির আলী হাজি তসির আলী ফাউন্ডেশন থেকে কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করছেন। আচ্ছা, আমরা একটু আলাপ করবো যে আয়োজন করছেন মিনা খাতুন, তাই বনফুট জাভেদ আহমদ, তার সাথে আলাপ করবো। তাই আসলে আজকে ত্রাণ সামগ্রী বিতরণ করছেন। তো আজকের আয়োজনটা আসলে আপনারা কিরকম বা কিতা কিতা এই ত্রাণ সামগ্রীর মধ্যে আসছিল আপনারা দেখতে করতেন? হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জাভেদ আহমদ, হাজির তসির আলী ফাউন্ডেশনের যে তত্ত্বাবধায়ক মিনা খাতুন তান বইলভূত। তা আমি আজকে আমরা এই ফাউন্ডেশনের উদ্যোগে 75টা ফ্যামিলিরে ত্রাণ সামগ্রী বিতরণ করছি ইনশাল্লাহ। আর আমাদের এই ফাউন্ডেশনের উদ্যোগে ক্ষুদ্র পরিসরে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা মানুষের করিয়ে আসি। তো আমাদের আজকের এই আসার মাধ্যমে আমরা পানিবন্দি কিছুদিন থেকে আমরা চলে ছোটো ছোটো পরিসরে, আজকে আমরা আরও আসছি। আজকে মানে আমরা শেষ পর্যায়ে আসছি একটা এই ত্রাণ কার্যক্রম দেওয়ার জন্য। এই ছিল আমরা। আর আগামীতে আমরা এই ফাউন্ডেশনের উদ্যোগে আরও আমরা সার্বিক আরও সহযোগিতা করার চেষ্টা করবো। আর এই ফাউন্ডেশনের সর্বাধিক সহযোগিতায় আছেন হাজির তসির আলী, তা ওনার মেয়ে মরহুম হাজির তসির আলী, ওনার ছোটো মেয়ে মিনা খাতুন। তো ওনার সার্বিক সহযোগিতায়। আর আমি এখানে বাংলাদেশ আমি জাভেদ আহমদ আছেন, আমার মামা তুইন বাইকনা তুইন আছেন, এই মামুন আছেন, আরও রিয়াজ সব আছেন, আমরা লাগে হেল্প করা আরও অনেকেই। তো আমরা আসছি দিতে। আর আপনারা সবাই দোয়া করবো আমরা লাগি, আমরা যেন আগামীতে এই পরিসরটা আরো বড় আকারে বিভাগ আকারে দিতে পারি। আপনারা মানে আজকে খাদ্য সামগ্রীর মধ্যে কিতা কিতা আছে যদি আমরা আজকে আমরা 7টা আইটেম দিছি। 7টা আইটেমের মাঝে একটা ফ্যামিলি 2 দিন অনার্সে চলতে পারবো ইনশাআল্লাহ। চাউল আছে, পেঁয়াজ আছে, আলু আছে, ডাইল আছে, মটর ডাল আছে, লবণ আছে, তেল আছে। এটা আমরা ওগুলা দিচ্ছি। আমরা দেখলাম আপনারা ইলা অবশ্যই মানুষে খুব কম করে, যেটা হইল যে নৌকা দিয়ে আপনারা বিভিন্ন গ্রামও গেছেন, বিভিন্ন ফারাত গেছেন, যারা একবারে অসহায়, যারা একবারে ফান না বা যারা চলতে পারেন না, এরা দিয়ে এরা এই বিষয়ে আসলে খুব একটা বালা উদ্যোগ। আপনার কাছে জানতাম এটা কেনে করলাম। এটা আমার সবসময় মনে হয়েছে যে আমরা ওরকম ত্রাণটা দেবো একবারে সরাসরি জনগণের আত্মদায়িত্ব, যে যারা বন্যায় এফেক্টেড তাদের আত্ম দেওয়ার লাগে আমরা সরাসরি আই যাইছি নৌকায়। তো আমরা আজকে প্রচুর রুদ্র মাঝে আমরা 3টা নৌকা নিয়ে, ছোট নৌকা নিয়ে করে সরাসরি জনগণের হাতে হাতে পৌঁছে দিলে বাড়ি বাড়ি আমরা চলে আসছি। আমরা এই জন্য যে এটার ভিতরে মাঝখানে আর কোনো ডিস্ট্রিবিউট না হয়, ও আসে আমরা নিজের সহিচ্ছে সশরীরে কষ্ট করি ও কার্যেও, তারপরেও আমরা আসছি ইনশাল্লাহ। আর আশা করছি আমরা সবে অতটুকু পারছি যে আমরা যারা এটা পারবো তারা দেওয়ার চেষ্টা করছি। এই এলাকাটা আপনার চিহ্নিত করলা কিলা যে এই এলাকাতে বেশি দরিদ্র মানুষ আছে বা এই এলাকাত বেশি ক্ষতিগ্রস্ত আছে, আপনারা কিভাবে এটা চিহ্নিত? ওইটা আমি লোক মাধ্যমে জানছি যে এইখানে এই যে এলাকাটা হচ্ছে গিয়া 7 নং লক্ষণাবন ইউনিয়নের 900। তো এই এলাকাটা সারাটা হইল কি পানি বন্দি গেল। আপনারা দেখছেন যে একটা লোক একটা বাড়ি থেকে যাইতে পারতো না সারা নাও ছাড়া বা সাঁতরিয়া যাইতে হইব, নাওয়ার বিকল্প কিচ্ছু নাই তাদের গেছে। তো এইখানে আমি শুনছি যে এখানে সারা মানুষ অসহায় এবং এখানে একটি দরিদ্র মানুষের বসবাস বেশি, যারা সবও নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি বসবাস করে। তো আমার ইচ্ছে হয়েছে যে আমি এই এলাকায় গেলে এই এলাকার মানুষরে দিতে পারলে ওরা উপকার হইব। ওইদিকে আমি আরো কয়েকজন খবর লইছি, লওয়া পরে বলছি যে আপনি এলাকায় দেখো, এই এলাকার মানুষগুলো বড় অসহায় গরিব, তারা পাইলে উপকার হইব, দোয়া ইনশাল্লাহ, আর তারা দোয়া করবো আপনার তোর লাগে। ও আসে আমি এই এলাকাটা ইয়ে করি। আপনারা হাজি তসির আলী ফাউন্ডেশন থেকে আর কোনো উদ্যোগ নিবানি বা ইলা কোনো কিছু আছে? হ্যাঁ ইনশাল্লাহ আমরা হাজি তসির আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আগামীতেও ইনশাল্লাহ আরো বন্যা পরবর্তীতে আমরা পুনর্বাসনের জন্য কিছু যতটুকু সার্বিক সহযোগিতা, আমাদের এটা অত বেশি বড়ও না আর ছোট না, আমরা সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করি গরিবগুলারে সব রকম সহযোগিতা দেওয়ার। আমরা বিভিন্ন রকম কার্যক্রম আছে, আমরা নগদ অর্থায়ন, এইটার আগে আমরা নগদ অর্থায়নও করছি আরো কিছু। তো আগামীতে আরো ইনশাল্লাহ যদি আমরা ফান্ড হয় তাহলে আমরা এই নগদ অর্থায়ন করবো। ওরকম গরিব দেখি আমরা হয়তো এটা পুরো হিসাব করি, আমরা দেখবো কিরকম অর্থায়ন করা যায় বা কিরকম সার্বিক সহযোগিতা করা যায় সব। আপনি কইতেছেন এটা আয়োজন করছেন লন্ডন প্রবাসী
মিনা খাতুন আপনার খালা উনার বাবা ওইলা হাজি তসির আলী তার নামে তার ফাউন্ডেশন করছেন, আসলে খুব ভালো একটা উদ্যোগ, আপনার অনেক ধন্যবাদ। যারা আজকে যেটা আমরা দেখলাম যে যে গরিব অসহায় দেখি যে ত্রাণ সামগ্রী দিচ্ছেন ওলা আপনারা দেখি দিবা। তো এই প্রত্যাশা রেখে এই মুহূর্তে আমরা লাইভটা শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।